কি অবস্থা ভাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজকে একটা নতুন টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। চলেন একটা আরসি ট্রাক বানানো যাক। তাই প্রথমে আমি একটা গিয়ার বক্স আর একটা ক্যান নিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন একটা স্পিডের ক্যান, আর এটার বডিটা বানাবো পুরোপুরি সব কিছু এটা পাট করে দিয়ে। তাই প্রচুর দেখতে খুব সুন্দর হইব। তো চলেন অল্প কিছু জোগাড়ের ভিতরে আমাদের এই গাড়িটা কমপ্লিট হইব। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করছেন তারা তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তা ভিডিওতে লাইক দিয়ে দিন। তা এই সাইডে যে পাটকুড়িটা আছে, এই পাটকুড়িটা এই পাশে লাগাই নিতে হবে। দুই সাইডে দুটো পাটকুড়ি আমি গুলুতে লাগাই নিলাম, তুই দেখতে পাচ্ছেন। আর এই সামনে যে এই পাটটা আছে, এই সামনে চাক্কা পিছের চাক্কাটা এটার সামনে এইভাবে গুলুতে লাগাই নিতে হইব সুন্দর করে। এই যে গুলুতে লাগানো শেষ। আর এই দুই সাইডে দেখেন দুইটা ব্যারিকেডও দিছে, একটা অলরেডি বডি কমপ্লিট হয়ে গেছে গা। এটা দ্বিতীয় পার্ট বানাইতো ভাই, এক পার্টের ভিতরে পুরো ভিডিও দিতে পারলাম না, দ্বিতীয় পার্ট দেখেন।